স্বাগত জানাচ্ছি রিফর্ম একাডেমিতে। আপনারা জানেন আমি রিফর্ম একাডেমির মাধ্যমে আপনাদেরকে মেডিকেল ইকুইপমেন্টস নিয়ে প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। তো আজকে আমি আপনাদেরকে বায়োমেডিক্যাল ইকুইপমেন্টসের একটা খুবই সেন্সিটিভ ইকুইপমেন্ট, সেটা হচ্ছে যে আইসিইউ ভেন্টিলেটর। সেই আইসিইউ ভেন্টিলেটর নিয়ে আজকে আরেকবার একটু দেখানোর চেষ্টা করব। আমি আমার এই চ্যানেলের মধ্যে আইসিইউ ভেন্টিলেটর নিয়ে অনেকগুলো আমার ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলি দেখে আসতে পারেন, হয়তো আপনাদের কাজে লাগতেও পারে। তো আজকে আমরা যে আমার কাছে যে ভেন্টিলেটরটা আছে, এটা হচ্ছে অ্যাওনমেড ব্র্যান্ডের ভেন্টিলেটর, যেটা হচ্ছে চাইনিজ একটা ভেন্টিলেটর, বাট এটার কোয়ালিটি অনেক ভালো। আমাদের এই ভেন্টিলেটরটার বেশ কিছু ইউনিক ফিচার রয়েছে যেগুলি অন্য কোনো ভেন্টিলেটরে নেই। আমাদের এই ভেন্টিলেটরটা দুইভাবেই ইউজ করতে পারবেন, একটা হচ্ছে হাই ফ্লো এবং একটা লো ফ্লো অক্সিজেনের মাধ্যমে। এটা একটা টারবাইন বেসড ভেন্টিলেটর, যেটা শুধু এখানে একটা বিল্ট ইন টারবাইন আছে, সেই টারবাইনের মাধ্যমে আপনারা এই ভেন্টিলেটরটাকে সুন্দরভাবে অপারেট করা সম্ভব। আমরা যে হাই ফ্লোর কথা বললাম, এটা হচ্ছে যে আমরা যদি সেন্ট্রাল অক্সিজেন যে আছে সেই সেন্ট্রাল অক্সিজেন লাইনের মধ্যে আমরা এটা লাগিয়ে দিলে এটা হাই ফ্লো অর্থাৎ FiO2 100% অ্যাসিভ করা সম্ভব এটার মাধ্যমে, হাই ফ্লোর মাধ্যমে। এবং লো ফ্লো অর্থাৎ দেখা যায় যে বিভিন্ন জায়গায় গ্রামগঞ্জে বা বিভিন্ন হসপিটালে ট্রান্সপোর্টেশনের জন্য অনেক সময় লো ফ্লো অক্সিজেনের আমাদের প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে আপনারা ম্যাক্সিমাম 40% FiO2 অ্যাসিভ করতে পারবেন লো ফ্লো অক্সিজেনের মাধ্যমে, যেটা হচ্ছে অক্সিজেন কনসেন্ট্রেটর, অথবা যে আপনার সিলিন্ডার যে আছে সেই সিলিন্ডারের মাধ্যমেও লো ফ্লো দিয়ে কিন্তু এই পোর্টের মাধ্যমে অক্সিজেন দিয়ে পেশেন্টকে ভেন্টিলেট করা সম্ভব। আমাদের এই যে টারবাইন যে আছে, এই টারবাইনের মধ্যে এখানে একটা হ্যাপা ফিল্টার ইউজ করা হয়েছে। যেই হ্যাপা ফিল্টার হচ্ছে আপনার ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাণুতর একদম COVID-19 ভাইরাসের মতো যে ভাইরাসগুলো আছে সেই ভাইরাসগুলোকে এই যে ফিল্টার আছে সেই ফিল্টারটা ব্লক করতে সক্ষম। এরপর আমাদের এই যে ভেন্টিলেটরটা যেটা আছে সেই ভেন্টিলেটরের যে মনিটরটা আছে, অর্থাৎ আমরা COVID-19 সময় COVID-19 কিন্তু আমাদেরকে অনেক কিছুই শিখিয়ে গিয়েছে। কারণ COVID-19 মতো ভাইরাসগুলো অথবা ইনফেক্টেড যে ভাইরাসগুলো থাকে সেই ভাইরাসগুলোকে প্রোটেক্ট করার জন্য, অর্থাৎ ওই পেশেন্টগুলোকে যখন ডক্টররা বা ফিজিশিয়ান যারা আছেন তারা যখন ওই পেশেন্টের কাছে গিয়ে কিন্তু তাদেরকে এক্সট্রিবিউট বা ইন্ট্রিবিউট করতে হয়, অথবা বারবার গিয়ে এই মেশিনকে কিন্তু অপারেট করার প্রয়োজন পড়ে নার্স অথবা ডাক্তার যারা আছেন তাদেরকে। তো তারা দেখা যায় যে ইনফেক্টেড কোনো পেশেন্ট আছে, সেই ইনফেক্টেড পেশেন্ট থেকে আমাদের এই মনিটরটা সম্পূর্ণই ডিটাচ করা যায়, এবং সেইটা ডিটাচ করে অর্থাৎ এই যে এরকম খুলে নিয়ে 3 মিটার দূর থেকে আমাদের এই যে মনিটর আছে সেই মনিটরকে কিন্তু সুন্দরভাবে অপারেট করতে পারবে। অর্থাৎ পেশেন্ট ধরেন আমাদের এইখানে আছে, ওই দিকে আছে, আমরা কিন্তু এই মনিটরটাকে হাতে করে নিয়ে মোড সব কিছুই এখান থেকে চেঞ্জ করতে পারবো। সো এইটা একটা ইউনিক ফিচার, যেটা আমরা চাইলে পেন্ডেন্টের মধ্যে এইভাবে ঝুলিয়ে রাখতে পারি, অথবা যে কোনো একটা ট্রলির মধ্যেও কিন্তু মেশিনটাকে ওখানে দূরে রেখে এখান থেকে অপারেট করা সম্ভব। আরেকটি হচ্ছে যে আমাদের যে এক্সপিরেটরি ভালভটা এখানে ইউজ করা হয়েছে, এই হচ্ছে এক্সপিরেটরি ভালভ। আমাদের যে এক্সপিরেটরি ভালভটা আছে সেই এক্সপিরেটরি ভালভটা হচ্ছে একদম পার্মানেন্ট এক্সপিরেটরি ভালভ, অর্থাৎ অন্যান্য যে ভেন্টিলেটরগুলো আছে সেইগুলিতে কিন্তু ডিসপোজেবল এক্সপিরেটরি ভালভ ইউজ করা হয়। এটা প্লাস্টিকের থাকে, সিলিকন প্লাস্টিকের এখানে এক্সপিরেটরি ভালভ দেওয়া হয়, কিন্তু আমাদের এইখানে যেটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে একদম পার্মানেন্ট অ্যালুমিনিয়ামের এক্সপিরেটরি ভালভ ইউজ করার ফলে এটা কিন্তু হিটেড এক্সপিরেটরি ভালভ। এই এক্সপিরেটরি ভালভে এই ভালভটাকে আপনাকে কখনোই চেঞ্জ করতে হবে না। ওইগুলি যেমন কনজিউমেবল এক্সপিরেটরি ভালভ থেকে যে কিছুদিন পর পর চেঞ্জ করতে হয়, ক্লট হয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা হয়, ওখানে হিট না থাকার কারণে অর্থাৎ হিটেড কোনো সিস্টেম না থাকার কারণে এক্সপ্রেশন যখন হয় তখন দেখা যায় যে এক্সপ্রেশনের সঙ্গে যে আমাদের যে আর্দ্রতা থাকে সেই আর্দ্রতার ফলে ওইটার যে ভালভ থাকে সেই ভালভটা কিন্তু ব্লক হয়ে যায়, নষ্ট হয়ে যায়। বাট এইটাতে হিটেড থাকার ফলে এখান থেকে এক্সপ্রেশন যখন হবে তখন যে এর সঙ্গে যে আর্দ্রতাটা থাকবে সেই আর্দ্রতাটা এই জারের মধ্যে কিন্তু আটকে থাকবে। এই যে জারটা, এই জারের মধ্যে কিন্তু আটকে থাকবে। চাইলে এই জারটা এরকম করে খুলে আবার পানিগুলো ফেলে দেওয়া যাবে। এটা এক ধরনের, এইটা মানে আমাদের একটা ইউনিক ফিচার যেটা অন্য কোনো ভেন্টিলেটরে ওইভাবে নেই। আরেকটি হচ্ছে
যে আমাদের এখানে যে হিউমিডিফায়ারটা, এখানে যে হিউমিডিফায়ারটা ইউজ করা হয়েছে এই ভেন্টিলেটরে, এখানে দুইটা চেম্বার আছে, যেটা হচ্ছে একটা ইনস্পিরেশনের জন্য, একটা এক্সপ্রেশনের জন্য। এই চেম্বারের দুইটা চেম্বার দেওয়ার কারণ হচ্ছে যে আমরা যখন ইনস্পিরেশন যখন হয় তখন এইখান থেকে যখন আর্দ্রতাটা উপরের দিকে উঠে আসে, সেটা যদি বেশি পরিমাণে আসে, অর্থাৎ আমরা যদি কোনো একটা পানি রাখি, সেই পানির মধ্যে যদি জোরে আমরা ফোর্স দিয়ে কোনো বাতাস দিই, তখন কিন্তু ওই পানিটা উপরের দিকে কিন্তু উপরে সিটার মতো উপরে উঠে আসতে থাকে। কিন্তু এইখানে ব্লকেজ দেওয়ার ফলে, এখানে যে ব্লকেজটা আছে এই ব্লকেজের ফলে এই পানিগুলো কিন্তু ছিটে এই চেম্বারে আসতে পারে না, যার ফলে এখানের যে ভ্যাপোরাইজটা হয় সেই ভ্যাপোরাইজটা অ্যাকুরেটভাবে হয় এবং সুন্দরভাবে আমরা এটা ইন্সপিরেশনের জন্য যেটা যে আর্দ্রতাটুকু দরকার সেই আর্দ্রতাটা একদম এক্স্যাক্টলি ওইভাবে চলে যায়। এটা কিন্তু মূলত চাইল্ড থেকে অ্যাডাল্ট পর্যন্ত ইউজ করা যায়, পেডিয়াট্রিক এটাতে দেওয়া যায় না। আমাদের এই ভেন্টিলেটরটা পোর্টেবল ভেন্টিলেটর হিসেবেও ইউজ করতে পারবেন আপনারা চাইলে। সেটা হচ্ছে যে আমাদের যে ট্রলিটা আছে সেই ট্রলিটা জাস্ট এইখানে একটা নব আছে, সেই নবটাকে যদি আমরা ঘুরিয়ে ফেলি এইটা একদমই রিলিজ হয়ে যায় এবং এইটাকে খুব সহজে এইভাবে ক্যারি করে নিয়ে যে কোনো ডিপার্টমেন্টে অথবা পোর্টেবল আইসিইউতে, পোর্টেবল আইসিইউ বলতে আমরা বোঝাচ্ছি যে পোর্টেবল যে অ্যাম্বুলেন্সগুলো আছে সেই অ্যাম্বুলেন্সগুলোতেও কিন্তু আপনারা চাইলে এই ভেন্টিলেটরটা ইউজ করতে পারবেন, যেহেতু এটা লো ফ্লো এবং হাই ফ্লো দুইটাতেই ইউজ করা যায়। সো এই ভেন্টিলেটরটা যদি কেউ পারচেস করেন বা আপনারা যারা ইয়েতে আছেন তারা চাইলে এটাকে ডুয়েল মোডে এটাকে ইউজ করতে পারবেন আমাদের এই ভেন্টিলেটরটা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের এই আইসিইউর যে ভেন্টিলেটরটা সম্বন্ধে আজকে আপনাদেরকে বললাম। তো ধন্যবাদ পাশে থাকার জন্য রিফর্ম একাডেমির সঙ্গে।